গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন আছি আমাদের দোকানে বসে, আর আমি দোকানে বসে ভিডিওটা বানাই, কারণ আমার ঘরে এই টাইমটাতে টিভি চলছে, পাখা চলছে, তো ওর একটা আওয়াজ হবে। আমরা দোকানে বসে আছি, আর ছেলে গেছে পড়তে। তো আসার আগে আমাকে ভিডিওটা কমপ্লিট করতে হবে, নাহলে একটু দুরান্ত চটপট করবে, আমাকে আর ভিডিও করতে দেবে না। তো তোমরা টাইটেল থেকে বুঝতেই পারছো যে আজকে আমি একটা বেশ মজাদার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা অনেক দিন ধরেই মানে ওটা আমার কাছে মেসেজ মানে কমেন্ট করে সবাই জানাচ্ছিল, তো আমি ওটা ইচ্ছা করেই করছিলাম না, মানে অ্যাকসেপ্ট করিনি। ওটা কী বলতো, প্রচণ্ড একটা নিজেকে নিজে লজ্জা লাগছে, তারপর কিছুটা ঘেন্নাও লাগছে যে ভিডিওটা কিভাবে করবো, সবারটা দেখছি। আর সবথেকে বড় কথা, যারা হয়তো তোমরা দেখবে কিছু করবে না, কিন্তু আমার আশেপাশে যারা আছে তারা হয়তো আমাকে একটু প্যাক দেবে যে বউটা কীরকম একটা ভিডিও ছেড়েছে। ঠিক আছে, এই জন্যই আমি প্রথমে এই কমেন্টগুলোকে অ্যাকসেপ্ট করছিলাম না। তো কালকে যখন একটা ভিডিও আমি আপলোড করেছি, তখন দেখছি তোমরা একইভাবেই আমাকে ওই একই রিকোয়েস্ট করছো। তা ভাবলাম চলো ভিডিওটা চেষ্টা করি, দেখি কত দূর কী হয়। এর আগেরটা তো ফেল হয়ে গেছিলো, হয়নি, হাঁচির একটা ভিডিও। তো ভেবেছি এটাকে চেষ্টা করব। ঠিক আছে, এটাকে তো ভেবেছি চলো এই ভিডিওটা করব। আমি দোকানে বসেছি, বারবার দিকে দেখতেও হচ্ছে আমাকে। ঠিক আছে, তাই এই চ্যালেঞ্জ মানে কি সমি না কি একটা বেশ চ্যালেঞ্জ ভিডিও, যাই হোক আমি পরে তোমাদেরকে ইয়ে করে দেবো। তো ওইটা করার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এই যে ঘাস, এগুলো দিয়ে আমি করব। ঠিক আছে, তো চলো বেশি বক বক করবো না, বক বক করলে টাইমটা শেষ হয়ে যাবে, এদিকে আমার ছেলেও তখন চলে আসবে, আর আমার ভিডিও করা হবে না। তো চলো স্টার্ট করি। এই যে একদম সরু, সুরসুরি লাগছে বড্ড, নেবো কী করে? বড্ড সুরসুরি লাগছে, কে পেছনটা দিয়ে। সুরসুরি লাগছে, কিন্তু এখনো কোনো ইয়ে হচ্ছে না, মানে আসছে হাঁচিটা, কিন্তু হচ্ছে না। তো আমি চেষ্টা করছি, এবারে সাকসেস হওয়ার, দেখা যাক।
ডলতে ডলতে নাক ভেঙে যাচ্ছে। দেখো প্রচণ্ড পরিমাণে নাক দিয়ে জল বেরাচ্ছে, তো হাঁচি হচ্ছে না। আমি এর আগের ভিডিওতেও বলেছি তোমাদের আমার চট করে হাঁচি আসে না, ঠিক আছে, কিন্তু চেষ্টা করছি মানে হাঁচির পর তোমরা যেটা করতে বলেছ সেটাকে আনার। তো অলমোস্ট দেখো মানে এটা একটা জল জল চলে এসছে এত ইয়েতে। তো ওনাটা ঠিক করে নিই। আমি যতটা পারলাম তোমাদেরকে বার করে জিনিসটা দেখালাম, ঠিক আছে, এর থেকে আর বেশি হচ্ছে না, আমার হাঁচি হয় না। আগে দাঁড়া এটা মুছে নিই। যতটা পেরেছি বেরিয়েছে, এর থেকে আর বেরোবে না, ঠিক আছে। তো চলো, তো আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলেও যতটা পেরেছি তোমাদের সামনে জিনিসটা করার চেষ্টা করেছি। আমি আগেও বলেছিলাম যে আমার হাঁচি হয় না, তাই ওটাকে আমি বাদ দিয়ে দিলাম। বাট যেটা তোমরা আরও দেখতে চেয়েছিলে সেটা হয়েছে, যেইটুখানি হোক অল্প কম, তো অল্প কম বেশি যেইটুখানি হোক আমি দেখাতে পেরেছি। তো আমি মানে চ্যালেঞ্জটা মানে জিতে গেছি, ঠিক আছে। এবার জানি না তোমাদের কেমন লাগবে। আর আমি এখন পরিষ্কার হয়ে আবার তোমাদের সামনে এলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ঠিক আছে। নেক্সট কোনো যদি ভিডিও এরকম দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আর যদি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ নাকে সুড়সুড়ি দিয়েছিলাম বলে নাকটা একটু ব্যথা ব্যথা করছে, এখন ওটা দেখে একটু ওষুধ লাগাবো বা ঠান্ডা জল দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। তো চলো আজকের মতন এইটুখানি। ভালো লাগলে এই যে বললাম লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, প্লিজ কেটে দেখো না কেউ। তোমরা বুঝতেই পারছো কেটে দেখলে মানে সবারই ক্ষতি, তাই না? ওই জন্য তোমরা কেউ কেটে দেখো না। একটা সুরসুর করছে কিন্তু এখন হাঁচি হচ্ছে না, সুরসুর সুরসুর করেই যাচ্ছে। তো চলো আজকের মতন এইটুখানি। ছেলে আসার টাইম হয়ে গেছে, ও আসলে আবার ওকে নিয়ে একটু বসবো। তো চলো বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর বাড়িতেই থেকো। অপ্রয়োজনে ছাড়া কেউ কোথাও বেরিও না। চলো বাই।